১৮৮২ সালে সর্বপ্রথম বিদ্যুৎ চালিত ফ্যান আবিষ্কার করেন। বিদ্যুৎ চালিত ফ্যান সহজে চালানো যায় এবং বিদ্যুৎ সাশ্রয়ী হওয়ায় অতি দ্রুত সারা বিশ্বে এটি বেশ আলোড়ন সৃষ্টি করে। আর সেই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বহির্বিশ্বে ফ্যান বাজারজাত করা হতো বলে সারা বিশ্বে ফ্যানের চাহিদা পর্যায়ক্রমে বাড়তে থাকে। সেই সূত্রে আজকের আধুনিক যুগে বাংলাদেশের মানুষের নিকট অতি দ্রুত চাহিদার অংশ হয়ে ওঠে বাংলাদেশে তৈরি বিশ্বমানের ফ্যান MEP সিলিং ফ্যান। MEP সিলিং ফ্যান তৈরি হয় উন্নত মানের ভার্জিন র ম্যাটেরিয়ালস দিয়ে, তাই গুণগত মান থাকে অক্ষুণ্ণ। আমদানিকৃত উন্নত মানের সিলিকন শীট দিয়ে তৈরি হয় ফ্যানের রোটার ও আর্মেচার। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি 99.99% বিশুদ্ধ সুপার এনামেল কপার দ্বারা সম্পূর্ণ অটোমেটিক ওয়েল্ডিং মেশিনের মাধ্যমে আর্মেচার বাধাই করা হয়। তাই কয়েল জ্বলে যাওয়ার ভয় থাকে না এবং দীর্ঘ সময় ধরে চলার পরও মোটর থাকে ঠান্ডা এবং নিশ্চিত করে শীতল হাওয়া। অটোমেটিক ডাই কাস্টিং মেশিনের মাধ্যমে তৈরি হয় ফ্যানের টপ ও বটম কভার। ইন্ডিয়া এবং চায়না থেকে সরাসরি আমদানিকৃত অ্যালুমিনিয়াম শীট দিয়ে ব্লেড তৈরি হওয়ায় মরিচা পড়ে না। এছাড়া 14 গেজ MS শীট দ্বারা স্যাং তৈরি হওয়ার কারণে ব্লেড বাঁকা হয় না। উন্নত মানের কেমিক্যাল দ্বারা ওয়াশিং, পাউডার কোটিং রং ব্যবহার করার ফলে ফ্যানের বডি থাকে ঠান্ডা এবং রং টিকে থাকে বহু বছর। শব্দহীনভাবে দীর্ঘদিন চলার জন্য ব্যবহার করা হয় KBC HCH VZT ZZ বল বেয়ারিং এবং থাইল্যান্ডের উন্নত মানের SK ক্যাপাসিটর। তারপর সাউন্ড প্রুফ রুমে নয়েজ টেস্ট এবং ফ্যানের ব্যালেন্স টেস্ট করা হয়। অটো প্যাকিং মেশিনে প্যাকেজিং পদ্ধতি সহ অনেকগুলো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে MEP ফ্যান তৈরি করা হয়। বাংলাদেশ সরকারের বিদ্যুৎ সাশ্রয়ী নীতির কথা মাথায় রেখে MEP ফ্যান তৈরি হওয়ায় BSTI MEP ফ্যানকে 5 স্টার সনদ প্রদান করে। ক্রেতা সাধারণের সামর্থ্যের কথা বিবেচনা করে গুণগত মান ঠিক রেখে MEP ফ্যান অত্যন্ত সুলভ মূল্যে বাজারজাত করা হচ্ছে। MEP গ্রুপ সর্বাধুনিক প্রযুক্তির সমন্বয়ে দীর্ঘ সময় ধরে মনোরম ডিজাইনের MEP এক্সস্ট ফ্যান তৈরি করে আসছে। উন্নত বিশ্বের PPCP রেজিন ব্যবহার করে এবং অটোমেটিক